হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাজমুস সাকিব আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন এনজেড সাকিব ব্লগস। তো ভিউয়ার্স, আমরা আজকে হিমাচল এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া একটি বাসের বিস্তারিত এই ভিডিওর পরবর্তী অংশে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন মোহাম্মদ নাইম হোসেন ভাইয়ের ভাষ্যমতে। আমরা এখন আছি কুমিল্লায় জ্যামে। সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা হিমাচল আর হচ্ছে একটা ট্রাক। এখনো জানা যায়নি। হিমাচল এক্সপ্রেস ঢাকা নোয়াখালী সোনাপুর রুটের খুব জনপ্রিয় একটি অপারেটর। অ্যাক্সিডেন্টের ঘটনাস্থলে ছিল আমার বন্ধু মোহাম্মদ নাইম হোসেন এবং অভিজিৎ দেবনাথ অন্তু। ভিডিওটি আমাকে পাঠিয়ে সাহায্য করার জন্য আমি তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।